এদিকে আছে চিকেন রোস্ট, এদিকে আছে মিক্সড সবজি, এদিকে লাল লাল করে আলু দিয়ে মাটন কষা, এদিকে আছে পোলাও। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সাতক্ষীরা থেকে আমরা খুলনা যাব, তার জন্য এখানে চলে এসেছি। বিআরটিসি বাসে করে আমরা খুলনায় যাব। তো এখানে বাস চলে এসেছে, এবার আমরা বাসে উঠে পড়ি। তো আমরা বাসে উঠে গেছি খুলনা যাওয়ার উদ্দেশ্যে। ওখানে আর একটা আফার বাড়ি আছে, তো সেই আফার বাড়িতে যাচ্ছি। তো আমরা চলে এসেছি খুলনা শহর, খুবই সুন্দর। এখান থেকে আমরা ইজি বাইক নিয়ে আফাদের বাড়িতে যাচ্ছি। খুব সুন্দর, খুবই ভালো লেগেছিল আমাদের খুলনা শহরটা ঘুরতে। তো আমরা প্রায় পৌঁছে গেছি আফাদের বাড়িতে। তো এখান থেকে আমরা টোটো থেকে নেমেই তো আফাদের বাড়িতে যাচ্ছি। খুব সুন্দর বাড়িটা অনেকটাই বড়। তো আমরা পৌঁছে গেছি খুলনাতে আফাদের বাড়িতে। তো ফার্স্টে আমাদের এখানে আসার সাথে সাথে আর কি মিষ্টি দিয়েছে খেতে। তো আমরা এখানে সবাই মজা করে মিষ্টিটা খেয়ে, আবার জর্দা ভাত দিয়েছে। তো আমরা এখানে সবাই একই প্লেটে আর কি জর্দা ভাত তুলে নিচ্ছি। খুব সুন্দর হয়েছিল জর্দা ভাতটা, আর এটাই আমি ফার্স্ট টাইম খেয়েছিলাম বাংলাদেশে এসে, কারণ আমাদের ওখানে এটা বানানো হয় না। তো চলে এসেছি আফার রান্নাঘরে। কি কি রান্না করেছে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার না করলে হয়, তো ভাবলাম একটু শেয়ার করে নিই। প্রচুর থালা বাসন সাজিয়ে রেখেছে। তো ফার্স্টেই ঢাকনাটা খুলেই দেখতে পারছো এখানে লাল লাল করে আলু দিয়ে মাটন কষা। এটাতে দেখি কি আছে, এটাতে সাদা পোলাও, এদিকে আছে চিকেন রোস্ট। তো চিকেন রোস্ট কমপ্লিট। এদিকে কি আছে দেখা যাক। তো চিকেন রোস্টটা কিন্তু অনেক অনেক লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছিল। এদিকে আছে মিক্সড সবজি, ফুলকপি, গাজর, আলু, বিম সব কিছু দিয়ে আর কি সবজিটা বানানো হয়েছে। তো চলো ঝটপট আমরা দুপুরের লাঞ্চটা করে নিই। তো দুপুরে লাঞ্চের জন্য বসে গেছি। এখানে সাদা পোলাও, চিকেন রোস্ট, এদিকে আছে মটন কষা। তো আজকে পর্যন্ত।